বন্ধুরা, ডেজি এখন এখানে অপেক্ষা করছে। ওই যে ঠাম্মি ওখানে ঠাকুর দিচ্ছে সন্ধে, আর এখানে ডেজি অপেক্ষা করছে, এদিকে দেখছে যদি আমাকে একটা নকুলদানা দেয়। আবার অপেক্ষা করছে যে ঠাম্মি বিস্কুট দিবে না মাম্মাম বিস্কুট দিবে। বিস্কুট খাবি না? কিরে, নকুলদানার জন্য হা করে চাই আছে দেখো। বিস্কুট খাবি না? বিস্কুট খাবি না? কে দিবে বিস্কুট? আমি আমি দেবো না ঠাম্মি দেয়? কে দেয়? আমি দিই। আমি দিই, হ্যাঁ আমি দেবো তো। ওটা কি শিবের স্নান করানোর জল? ওটা ফেলে দাও। হ্যাঁ, ওই দেখো দেখছে। 2-4টা নকুলদানা ঠাকুরের প্রসাদের প্লেটে আছে। ঠাম্মি আমাকে যদি দিও তাহলে তো ভালো হয়। মানে ওই দেখো।